গগনে গগনে ঘন মেঘে অবলুপ্ত কাহার রূপুর সিঞ্চিত পদ সহসা বাজিল বক্ষে। সন্ন্যাসী বর চমকে জাগিল, স্বপ্ন জরিমা পলকি ভাগিল। রূঢ় দ্বীপের আলো লাগিল ক্ষমা সুন্দর চক্ষে। থ্যাংক ইউ। আজ আমরা আমাদের মাস্টারমশাই শ্রী নির্মল পাত্র মহাশয়ের পরিচালনায় এবং ওনার সান্নিধ্যে আমরা এখানে এসেছি সোমার বাড়িতে। তো আমাদের বন্ধুরা সবাই রয়েছে এখানে, সকলকে শুভেচ্ছা ভালোবাসা এবং বড়দের প্রণাম জানিয়ে, স্যারকে প্রণাম জানিয়ে, বিশেষত কবিগুরুকে প্রণাম জানিয়ে এবং পিন্টুদা আর চন্দনদা সকলকে শুভেচ্ছা জানিয়ে এবং ভালোবাসা ও সম্মান জানিয়ে আজকে আমি এই একটা কবিতা বলবো। তার আগে আমি বলতে চাই যে আমি যে কবিতাটা আবৃত্তি করব, কবিতা সেই সময় ছিল ইংরেজরা এদেশে শাসন করছিল। তো সেই সময় একটা সাম্রাজ্যিক এবং ঔপনিবেশিক একটা ব্যাপার ছিল। তো সেই সময়ের একটা এই কবিতাটা বলতে গেলে তার আগে দুটো লাইন গান এর সঙ্গে যোগ করলে মনে হয় কবিতাটা আরো অ্যাপ্রোপ্রিয়েট হবে। আগুন জ্বালো আগুন জ্বালো একলা রাতের অন্ধকারে আমি চাই পথের আলো। আগুন জ্বালো আগুন জ্বালো একলা রাতের অন্ধকারে আমি চাই পথের আলো। নিরুদ্দেশের পথি আমায় ডাক দিলে কি দেখতে তোমায় না যদি চাই নাই বা দেখি। নিরুদ্দেশের পথি আমায় ডাক দিলে কি দেখতে তোমায় না যদি পাই নাই বা দেখি। ভিতর থেকে গুছিয়ে দিলে চাওয়া ভাবনাতে মোড় লাগিয়ে দিলে ঝড়ের হাওয়া। ভিতর থেকে গুছিয়ে দিলে চাওয়া ভাবনাতে মোড় লাগিয়ে দিলে ঝড়ের হাওয়া। বজ্র শিখার এক পলকে নিভিয়ে দিলে সাদা কালো। আগুন জ্বালো আগুন জ্বালো একলা রাতের অন্ধকারে আমি চাই পথের আলো। একলা রাতের অন্ধকারে আমি চাই পথের আলো। আগুন জ্বালো আগুন জ্বালো আগুন জ্বালো আগুন জ্বালো। পত্রপুট কাব্যগ্রন্থের অন্তর্গত কবিতা আফ্রিকা। উদ্ভ্রান্ত সেই আদিম যুগে স্রষ্টা যখন নিজের প্রতি অসন্তোষে নতুন সৃষ্টিকে বারবার করছিলেন বিধ্বস্ত, তার সেই অধৈর্যে ঘন ঘন মাথা নাড়ার দিনে রুদ্র সমুদ্রের বাহু প্রাচী ধরিত্রীর বুকের থেকে ছিনিয়ে নিয়ে গেল তোমাকে আফ্রিকা। বাঁধল তোমাকে বনস্পতির নিবিড় পাহারায় কৃপণ আলোর অন্তঃপুরে। সেখানে নিভৃত অবকাশে তুমি সংগ্রহ করছিলে দুর্গমের রহস্য, চিনছিলে জল স্থল আকাশের দুর্বোধ সংকেত। প্রকৃতির দৃষ্টি অতীত জাদু মন্ত্র জাগাচ্ছিল তোমার চেতনাতীত মনে। বিদ্রুপ করছিলে ভীষণকে, শঙ্কাকে চাচ্ছিলে হার মানাতে। আপনাকে উগ্র করে বিভীষিকার প্রচন্ড মহিমায় তাণ্ডবের দুন্দুভিনী নামে। হায় ছায়াবৃতা কালো ঘোমটার নিচে অপরিচিত ছিল তোমার মানব রূপ। উপেক্ষার আবিল দৃষ্টিতে এলো ওরা লোহার হাত করে নিয়ে নখজাদের তীক্ষ্ণ তোমার নেকড়ের চেয়ে এলো মানুষ ধরার দল। গর্বে যারা অন্ধ তোমার সূর্য হারা অরণ্যের চেয়ে। সভ্যের বড় বড় লোক নগ্ন করলো আপন নির্লজ্জ অমানুষতা।
তোমার ভাষাহীন ক্রন্দনে বাষ্পাকুল অরণ্য পথে পঙ্কিল হলো ধুলি তোমার রক্তে অশ্রুতে মিশে। দস্যু পায়ের কাঁটামারা জুতোর তলায় বিভৎস কাদার পিণ্ড চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে। সমুদ্র পাড়ে সেই মুহূর্তে তাদের পাড়ায় পাড়ায় মন্দিরে বাজছিল পূজার ঘণ্টা। সকালে সন্ধ্যায় দয়াময় দেবতার নামে শিশুরা খেলছিল মায়ের কোলে। কবির সঙ্গীতে বেজে উঠেছিল সুন্দরের আরাধনা। আজ যখন পশ্চিম দিগন্তে প্রদোষকাল, ঝঞ্ঝা বাতাসের ঊর্ধ্বশ্বাস, যখন গুপ্ত গহ্বর থেকে পশুরা বেরিয়ে এলো, অশুভ ধ্বনিতে ঘোষণা করলো দিনের অন্তিম কাল। এসো যুগান্তের কবি, আসন্ন সন্ধ্যার শেষ রশ্মি পাতে দাঁড়াও ওই মান হারা মানবীর দ্বারে। বলো ক্ষমা করো হিংস্র প্রলাপের মধ্যে, সেই হোক তোমার সভ্যতার শেষ পুণ্যবাণী।